সাবধান, গোটা দেশ জুড়ে বাড়ছে শিশু মৃত্যুর সংখ্যা। কফ কাশি সিরাপি মরণ ফাঁদ, কাশির সিরাপি শিশু মৃত্যু। গোটা দেশ জুড়ে এখনো পর্যন্ত 11টি শিশুর মৃত্যু কফ কাশির সিরাপ খেয়ে। যদি আপনার বাড়িতে শিশু সন্তান থেকে থাকে 1 থেকে 5 বছরের মধ্যে, আর আপনার বাচ্চার যদি এই বর্ষার সিজনে সর্দি কাশি হয়ে থাকে, তাহলে আজকের আপডেটটি জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। নতুবা আপনার একটি সামান্য ভুলে বড় বিপদে পড়তে পারেন আপনি। যদি আপনার বাড়িতে শিশু সন্তান থেকে থাকে, তাহলে আজকের আপডেটটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনসাথে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্য একটা শিশুর বাবা মায়ের জেনে সতর্ক হতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। বর্ষার সিজনে কফ সর্দি স্বাভাবিক, কিন্তু এই কফ সর্দির সিরাপই মরণ ফাঁদ। এখনো পর্যন্ত সারা দেশে প্রায় 11 জন শিশুর মৃত্যু হয়েছে। মধ্যপ্রদেশ এবং রাজস্থানে বাড়ছে শিশু মৃত্যুর সংখ্যাও। যদি আপনার বাচ্চার কফ সর্দি কাশি হয়ে থাকে, তাহলে সিরাপ খাওয়াবেন স্বাভাবিক। আর এখন যে ঘটনাগুলি ঘটছে, তাতে এবারে আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রে শিশু মৃত্যুর ঘটনা ইতিমধ্যে তোলপাড় হয়েছে দেশ। কাশির সিরাপ খেয়ে মৃত্যু হয়েছে বলেই প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। পরপর শিশু মৃত্যু এবং বহু শিশু অসুস্থ হয়ে পড়া ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে কেন্দ্র। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে পর্যালোচনা করতে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্যকর্তা এবং দেশের ঔষধ নিয়ন্ত্রক সংস্থাগুলির সঙ্গে একটি উচ্চ পর্যায়ে আজকে বৈঠক রয়েছে। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করব, এই মুহূর্তে যদি আপনার বাচ্চার কফ সর্দি হয়ে থাকে বা কাশি হয়ে থাকে, তাহলে কোনো হাতুড়ে ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো কিছু ঔষধ খাওয়াবেন না। কারণ অর্থ বাঁচাতে হাতুড়ে ডাক্তার দেখানোই হতে পারে আপনার কাল, দেখতে হতে পারে আপনাকে কালো দিন। স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশিকায় জানানো হয়েছে, 2 বছরের কম বয়সী শিশুদের কাশি এবং সর্দি কাশির ঔষধ দেওয়া একদমই উচিত নয়। সম্প্রতি 5 বছরের কম বয়সী শিশুদের জন্য এগুলি সুপারিশ করাও হয় না। যে কোনো ওষুধের ব্যবহার এবং সতর্কতার সাথে করা উচিত। ঔষধের ক্লিনিক্যাল যাচাই করা জরুরি। এর পার্শ্ব প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি। ডোজ ওষুধের কাজ, একাধিক ওষুধ একসঙ্গে দেওয়া মোটেও উচিত নয়। যদিও প্রাথমিক পরীক্ষায় সিরাপের নমুনা এবং ডিইজি বা ইজি যৌগের কোনো চিহ্ন পাওয়া যায়নি, যা কিডনিকে প্রভাবিত করে। সহযোগী অধ্যাপক এবং শিশু রোগ বিভাগের প্রধান ডক্টর পবন নন্দুকর বলে, সম্প্রতি রিপোর্টে দেখা গিয়েছে 7 জন শিশু মারা গিয়েছে, কিন্তু এখন সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে প্রায় 11 জন। মৃত্যু এবং কিডনির সমস্যার কারণ হিসাবে কোল্ড্রিফট নামক একটি কাশির সিরাপকে দায়ী করা হচ্ছে। তদন্ত এখনো চলছে, হতে পারে অন্য কোনো কারণে কিডনিতে আঘাত হয়েছে। তবে মৃত্যুর সম্ভাব্য কারণ কি হতে পারে তা ইতিমধ্যেই খতিয়ে দেখাচ্ছে। তবে সকল পিতামাতাকে সতর্ক করা হচ্ছে যাতে বাচ্চা কফ সর্দিতে কাশির সিরাপ এই মুহূর্তে না খাওয়ানো। বিশেষ করে 2 বছরের নিচের বাচ্চাদের কফের কাশির সিরাপ খাওয়ানো মোটেই উচিত নয়। যদি আপনার বাড়িতে শিশু সন্তান থেকে থাকে, তাহলে আপনাদের কাছে অনুরোধ, 2 বছরের কম বয়সী শিশুদের কফ বা কাশির সিরাপ খাওয়াবেন না। কারণ আপনি জানেন না ওই সিরাপে কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ওই সিরাপে কি ক্ষতিকর দিকগুলি রয়েছে। আপনার অজান্তে ঘোর বিপদ ডেকে আনতে পারেন আপনি। শিশুর কোনো সমস্যা হলে ভালো স্পেশালিস্ট শিশু রোগ বিশেষজ্ঞকে দেখান। যেখানে সেখানে অযথা হাতুড়ে ডাক্তার দেখাবেন না। হাতুড়ে ডাক্তার বা অযথা ডাক্তার দেখিয়ে উল্টো পাল্টা ওষুধ খাওয়ালে বড় ক্ষতির মুখে পড়তে পারেন আপনি। সামান্য অর্থ বাঁচানোর উদ্দেশ্যে বা সামান্য সময় ব্যয়ের উদ্দেশ্যে যদি আপনি শিশুদের ক্ষেত্রে কোনো রকম গাফলতি মোটেও উচিত নয়। যদি গাফলতি করেছেন তো আপনি পস্তাবেন। আর আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের সতর্ক হতে সুবিধা হয়ে থাকে। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য একটা বাবা মার কাছে পৌঁছে যায় যাদের নবজাতক শিশু রয়েছে বা যাদের বাড়িতে 2 বছরের শিশু রয়েছে, তাদেরও যাতে জানতে সুবিধা হয়। থ্যাংক ইউ ফর ওয়াচিং।